ইমাজিন টিউব মিডিয়ায় আপনাদের স্বাগত। হুগলির কৃষ্ণনগরে শ্রী অভিরাম গোস্বামী ওনার স্ত্রী অতীব সুন্দর দেখতে ছিলেন। 1741 থেকে 1751 সালে বাংলায় মারাঠা আক্রমণ হয়। এই আক্রমণের আর এক নাম বাংলার জনশ্রুতিতে বর্গী আক্রমণ বলে পরিচিত। 1742 সালে মারাঠারা হুগলি আক্রমণ করে। এই সময় প্রচুর মানুষ প্রাণ হারান এবং মহিলাদের ধর্ষিত হতে হয়েছিল এবং বেশ কিছু মহিলাকে আটক করে রাখা হয়েছিল। এর মধ্যে অভিরাম বাবুর স্ত্রীকেও নিয়ে গিয়েছিল। উনি শ্রীকৃষ্ণের ভক্ত ছিলেন। মারাঠাদের দেওয়া অন্ন তিনি কোনোদিনও গ্রহণ করেননি, মাটির তলায় পুঁতে রাখতেন। পরে যখন উদ্ধার হয়েছিলেন, অভিরাম বাবু স্ত্রীকে গ্রহণ করলেন না। সেই দুঃখে রত্নাকর নদীতে আত্মহত্যা করেন আর বলে যান, আমি শ্রীকৃষ্ণের ভক্ত। বহিরাগতদের দেওয়া খাবার এই মাটির নিচে পোতা আছে। খাবার মানে খানা আর নদীর তীর মানে কুল, তাই খানাকুল নাম হয়। মুন্ডেশ্বরীর শাখা নদী রত্নাকর নদী, যা কোলাঘাটের কাছে রূপনারায়ণে গিয়ে মিশেছে। হুগলির কৃষ্ণনগরে ভগবানের জন্ম হয় শ্রী অভিরাম গোস্বামী। তিনি সাধক ও ভক্ত ছিলেন শ্রীকৃষ্ণের। নদীতে হঠাৎ বান আসার কারণে অভিরাম বাবুর কৌপিন পাদুকা ভেসে যায়। তিনি রেগে যান আর নদীকে অভিশাপ দেন যাতে ওই নদী শুকিয়ে যায়। বর্তমানে রত্নাকর নদীকে কানা দ্বারকেশ্বর খাল বলা হয়। আমি ঘণ্টেশ্বর মন্দিরের একজন সেবাই। আর এইটা হচ্ছে পৌরাণিক কাহিনী থেকে অবলম্বন করে বাবা এটা স্বয়ম্ভু। বাবা এখানে লেখা আছে, এখানে দেখতে পাবেন, বীরভূম সিদ্ধিনাথ রাড়ে চ তারকেশ্বর ঘণ্টেশ্বর দেবেশী রত্নাকর নদী তটে। এই আমাদের যে রত্নাকর এটা নদীটা বয়ে গেছে, এটা হচ্ছে রত্নাকর নদী। এই রত্নাকর নদীর পাশেই বাবার স্থান। যেমন রাঢ় অঞ্চলে তাকে যে তারকেশ্বর, আমাদের এই রত্নাকর নদীর তীরে হচ্ছে বাবা ঘণ্টেশ্বর। এইটা সেই বহু পুরাণ মানে পূর্বপুরুষ ধরে আমরা দেখে আসছি। বা বাবার ওখানে একজন অটোমেটিক বাবার গাভীর থেকে দুধ পড়ছে নিচে, কেন পড়ছে সেটা খোঁজার জন্য তারা ওখানে খনন করতে শুরু করে। দেখেন কি আছে ওখানে, হঠাৎ দুধ পড়ছে কেন? গরু অটোমেটিক দুধ, আমরা শুনুন সাধারণত জানি গরু দুধ দুইলে তবে দুধ পাওয়া যায়, দেখি অটোমেটিক দুধ পড়ছে ওখানে। তখন ঘোরার পর দেখা যায় বাবার স্বয়ম্ভূ লিঙ্গ ওইখানে আবির্ভাব। সে ঘুরতে ঘুরতে যখন কোথায় আছে সেটা তো জানে না, পুরোটা অটোমেটিক অজান্তেই ওটা চোট মারা হয়, চোটের ওদের চোলাটা উঠে যায়। আমার নাম শিশির কুমার বড়ব্বেল। আমি ঘণ্টেশ্বর দেবের পূজারী এবং রত্নাবলী কালীর পূজারী। ইতিহাস বলতে গেলে আমাদেরকে পিছিয়ে যেতে হয় প্রায় 500-700 বছর। মূল বৃক্ষ ছিলেন এবং ব্যানা বন, বেলঝাড়ের বন। এই শিমুল বৃক্ষের মধ্যে একটি শিমুলতলায় মটুক ভৈরব নামে একজন পাশের গ্রামে বাস করতেন। তার পারিবারিক দিকে বলতে গেলে তার পরিবারে কেউ থাকে না। তিনি গরু পুষেছিলেন। সেই গরুর মধ্যে একটি গাভী এসে এই শিমুল বৃক্ষের নিচে দুগ্ধ দিতেন। সন্দেহবশত মধু ভৈরব ওই জায়গাটা খনন করেন। খনন করার পর মায়ের যে ভৈরব ঘণ্টেশ্বর ওনাকে পান। ওনার মাথার দিকে চোখলা ওটা দাগ আছে, সবাই হাত দিয়ে দেখতে পারেন। ওখান দিয়ে ব্লিডিং হয়েছিল, রক্তপাত। রাত্রিবেলা উনি সূক্ষ্ম দেন এই মটুক তারক মহাশয়কে। আমি ছিলাম মাটির তলায়, আমাকে তুললি, ঠিক আছে, আমার সেবার জন্য ব্রাহ্মণ নিয়ে আয়। বর্দার বিশালক্ষীর ওখান থেকে আমাদের একজন ব্রাহ্মণ এলেন।
ওনার সেবার যত্নে ওই ব্রাহ্মণ থেকে আমরা 14 ঘর ব্রাহ্মণ হয়েছি এখানে এখন বর্তমানে। উনি ওখানে তাল পাতার কুঁড়ে করে বাবা ঘণ্টেশ্বরের